আমরা গিয়েছিলাম ইউরোপের সবচেয়ে বড় অ্যাক্টিভ ভলকানো মাউন্ট এতনাতে। গত 29শে ফেব্রুয়ারি আমরা ঘুরতে গিয়েছিলাম মাউন্ট এতনাতে। যেটা পৃথিবীর ষষ্ঠ এবং ইউরোপের সবচেয়ে উঁচু অ্যাক্টিভ ভলকানো, যার উচ্চতা প্রায় 3320 মিটার। এটি ইতালির কাতানিয়া শহরে অবস্থিত। আমরা মেসিনা থেকে বাসে করেই রওনা দিই। কাতানিয়া থেকে আবার আমরা বাসে করে রওনা দিই মাউন্ট এতনার উদ্দেশ্যে। বাস জার্নিটা খুবই চমৎকার ছিল। আমরা অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। বাসে আমাদের সাথে আরো অনেক টুরিস্ট ছিল। জার্নির মাঝপথে আমাদের 20 মিনিটের একটা বিরতি ছিল। বিরতির পর আবার আমাদের জার্নি শুরু হয়। দূর থেকে মাউন্ট এতনা অনেক সুন্দর লাগছিল। আমরা পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে যাচ্ছিলাম, আর আমাদের বাস চলছিল মেঘের উপর দিয়ে। এই পাথরগুলো মূলত আগ্নেয়গিরির কারণে পুড়ে গেছে। গত বছর খুব বড়সড় অগ্ন্যুৎপাত হয়েছিল, যার কারণে কাতানিয়া এয়ারপোর্টও বন্ধ ছিল কিছুদিন। আমরা এতনার সামনে একটা হোটেলে বাস থেকে নামি। এই অনুভূতি যে কত সুন্দর তা বলে বোঝানোর মতো না। যতবারই তাকাই ততবারই মুগ্ধ হই। আমরা এরপর এতনার উপর ওঠা শুরু করি। কিছু উচ্চতা ওঠার পর সবাই ক্লান্ত হয়ে যায়, আর এই জায়গা থেকেই এতনার ভিউ খুব সুন্দর লাগছিল। তাই আমরা এখানে প্রচুর ছবি তুলি। এরপর আমরা একটি প্রশস্ত উপত্যকায় বরফ দিয়ে স্নোম্যান বানাই, আর এরপরই শুরু হয় আমাদের বোম বাস্টিং। এই মুহূর্তটা খুবই এনজয়েবল ছিল। আমরা সবাই যখন ক্লান্ত হয়ে যাই তখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়। আমরা বাসা থেকেই বিরিয়ানি রান্না করে এনেছিলাম। এরকম একটা পরিবেশে বিরিয়ানি ভোজ সত্যি অন্যরকম একটা তৃপ্তি দেয়। এর কিছুক্ষণ পর আমরা আরও উপরে ওঠা শুরু করি এবং এক পর্যায়ে আমাদের এক ইতালিয়ানের সাথে পরিচিত হয়, যিনি রোম শহর থেকে এই মাউন্ট এতনা ঘুরতে এসেছেন ফ্যামিলি সহ। এই সেই জায়গা যেখান থেকে আগ্নেয়গিরির উৎপাত হয়। এই আগ্নেয়গিরি অনেক উঁচু পর্যন্ত ওঠে।
মাত্র 22 ইউরোর ট্যুর। 22 ইউরোতে অনেক কিছু দেখা হয়ে গেছে, যাকে বলে 16 অনেক পূরণ হয়েছে। আমরা এখন সমুদ্র লেভেল থেকে প্রায় 2500 ফুট উপরে আছি। ওই যে সমুদ্র লেভেল, আমরা কিন্তু প্রথম 1000 ফিট পর্যন্ত বাসে আসলেও এরপরের টুকু আমরা হেঁটে হেঁটে হাইকিং করেছি। ও এই দৃশ্য হয়তো ভিডিওতে আমি কতটুকু দেখাতে পারছি জানি না, বাট বাস্তবে একটা অসাধারণ ফিলিংস। এই যে মেঘ ছুঁয়ে যাচ্ছে, এই যে দৃশ্য, ভালোই ঠান্ডা, ভালোই ঠান্ডা, প্রচুর ঠান্ডা এখানে। একটু পর তুষারপাত শুরু হবে। এই ভিউটা জাস্ট দেখুন, জাস্ট অস্থির। Love you guys. গ্রীষ্মে প্রচুর টুরিস্ট আসে এই আগ্নেয়গিরি দেখার জন্য। এই জায়গা থেকে নিচে তাকালে কাতেনা শহরকে খুবই ছোট দেখায়। নিচে হচ্ছে কাতেনা শহর, যদিও মেঘের কারণে দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পারবেন, এই সৌন্দর্য দেখে আল্লাহর শুকরিয়া করছিলাম সবাই। কতই না সুন্দর এই পৃথিবী। কেবল কারের সুবিধা থাকা সত্ত্বেও আমরা পায়ে হেঁটেই উপরে উঠি। উপরে প্রচুর বাতাস ছিল আর মেঘ আমাদের স্পর্শ করছিল। এই জায়গাটা আরো বেশি সুন্দর। আমরা এখানে কিছু ছবি ও ভিডিও করি। আমরা প্রায় 3000 মিটার পর্যন্ত উপরে উঠেছিলাম। নেমে যাওয়ার আগ মুহূর্তে আমরা সবাই পতাকা নিয়ে ছবি তুলি, আর এরপর আবারও শুরু হয় আমাদের বোম বাস্টিং। এরপর আমরা সবাই আস্তে আস্তে নিচে চলে আসি। যে হোটেলের সামনে আমাদের বাস থেমেছিল, সেই হোটেলে আমরা সবাই বিকেলবেলা একটু কফি খাই। এরপর শুরু হয় স্নোফল। যখন উপরে উঠছিলাম আমাদের সবার আক্ষেপ ছিল যে আমরা স্নোফল দেখতে পারবো না, কিন্তু শেষ পর্যায়ে সেটাও পূরণ হয়ে গেল। যখন প্রায় 10-15 মিনিট ধরে স্নোফল পড়ছিল, তখন আমরা সবাই বাইরে বের হই এবং এই মুহূর্তটাকে এনজয় করি। আমরা সবাই ছবি এবং ভিডিও করি এখানে। বলতে গেলে সবারই প্রথম স্নোফল এনজয় করা এটা, এবং অবশ্যই আমার ক্ষেত্রেও তা। এই যে এখন স্নো পড়ছে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সিং স্নোফল, কোয়াইট গুড এক্সপিরিয়েন্স। It's quite smooth. I am living my dream. একটা স্বপ্ন ছিল স্নো দেখবো, আজকে স্নোফলের সাক্ষী। ভেরি হ্যাপি। It was a great day. কেমন ছিল রিসু ভাই? ট্যুর কেমন ছিল? খুবই ভালো, আলহামদুলিল্লাহ। ট্যুর কেমন ছিল দিন? আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। আলহামদুলিল্লাহ ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে ভাই। এইসব ট্রিপে আসবেন আর। জামি, how was your trip? That was very good. Yeah, I enjoyed. চাও। এরপর আমাদের ফিরে আসার সময় চলে আসে। আমরা সবাই বাসে উঠে পড়ি এবং বাসে করে যখন ফেরত যাচ্ছিলাম, বাসের ভিতর থেকে আমরা বাহিরের স্নোফলটা আরও বেশি এনজয় করতেছিলাম। তারপর আমরা সবাই কাতানিয়া হয়ে নিজের গন্তব্যে চলে আসি। পৃথিবীটা অনেক সুন্দর, অনেক রহস্যে ঘেরা। তাই আমাদের সবার উচিত প্রতি বছর আমাদের বন্ধুবান্ধব অথবা পরিবার পরিজনদের সাথে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বের হওয়া। সবাই ভালো থাকবেন।